হেলথ বিষয়ক ভিডিওর জন্য চ্যানেলটি আজই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে প্রেস করুন। ফ্রেন্ডস, আজ আমরা হুপিং কফ সম্পর্কে আলোচনা করব। পূর্বের ভিডিওতে আমরা কফের দুটি পর্যায়ে আলোচনা করেছি, ওয়েট কফ এবং ড্রাই কফ। আজ আমরা হুপিং কফ সম্পর্কে কিছু আলোচনা করব এবং এর সমাধান স্বরূপ কিছু হোমিওপ্যাথিক মেডিসিন বলবো, যেগুলি ব্যবহার করে আপনি আপনার হুপিং কফ থেকে পুরোপুরিভাবে মুক্ত হতে পারবেন। হুপিং কফের তিনটি পর্যায়, একটি হলো ক্যাটারাল পর্যায়, কনভলসিভ পর্যায় এবং ক্রিটিক্যাল পর্যায়। জেনে নেব এই পর্যায়গুলি কীরকম ধরনের হতে পারে, অর্থাৎ এই পর্যায়ের মধ্যেই হুপিং কফের রোগীর লক্ষণগুলি লুকিয়ে থাকে। ক্যাটারাল পর্যায়ে দেখা যায় যে সামান্য সর্দি কাশি লক্ষণসহ সামান্য জ্বর হয়, পরে শ্লেষ্মা ওঠে এবং ক্রমে ক্রমে সর্দি জ্বর কমে গিয়ে শ্লেষ্মা গাঢ় ও চটচটে হয়ে যায় এবং পেশেন্ট প্রচুর পরিমাণে কাশতে থাকে। কাশি তার যেন কমতেই চায় না, এই রকম একটি অবস্থা হয়। এই অবস্থা তার 6 সপ্তাহ ধরে চলে। এরপরের যে পর্যায়টি পৌঁছায় সেটা হলো কনভলসিভ স্টেজ। প্রথম অবস্থার লক্ষণসহ দম আটকানো কাশি এবং চোখ মুখ লাল হয়ে যায়, নাক মুখ দিয়ে শ্লেষ্মা বের হলেও কাশি কমতে চায় না। অনেক সময় দেখা গিয়েছে শিশু কাশতে কাশতে বমি বা প্রস্রাবও করে দিয়েছে। পরের স্টেপটি হলো ক্রিটিক্যাল স্টেজ। এই স্টেজে কাশির বেগটা অনেকটা কম থাকে, শ্লেষ্মাটাও পাতলা হয়ে যায়, কিন্তু শ্লেষ্মা পাতলা হলেও তার কিন্তু কাশি অব্যাহতই থাকে। হুপিং কফের মেয়াদকাল 18 সপ্তাহ। এই 18 সপ্তাহ অর্থাৎ এই দীর্ঘ সময় রোগীকে তার কাশির মধ্যে দিয়ে কষ্ট ভোগ করতে হয়। দেখা গিয়েছে হুপিং কফের যদি যথাযথ চিকিৎসা না হয় তবে সেই কফের পর্যায়টি অ্যাস্থমার দিকে চলে গিয়ে থাকে। রোগ আছে তো তার সমাধানও আছে। হোমিওপ্যাথিক প্রচুর মেডিসিন আছে যেগুলি আপনি ব্যবহার করে হুপিং কফকে থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন, অর্থাৎ আপনি আপনার হুপিং কফকে ভালো করতে পারবেন। আজ আমরা এমন কিছু মেডিসিন আলোচনা করব যে মেডিসিনগুলি আপনি সহজেই ব্যবহার করে আপনার হুপিং কফকে সারিয়ে তুলতে পারবেন। রোগীর প্রথম অবস্থায় যদি অ্যাসিড কার্বোলিকাম অর্থাৎ অ্যাসিড কার্বোলিক মেডিসিনটি 6x পাওয়ারে যদি ব্যবহার করা যায় এবং এই ওষুধটি 6-7 দিন ব্যবহার করার পর এরপর কস্টিকাম মেডিসিনটি যদি 200 পাওয়ারে 5 দিন দেওয়া যায়, তাহলে দেখা যাবে হুপিং কফের প্রথমেই রোগী ভালো হয়ে যাবে। তার এই হুপিং কফ পর্যায়টি আসবেই না, আর একবারে সুস্থ হয়ে যাবে। তাহলে প্রথম পর্যায়ে কি দিতে পারেন? প্রথম পর্যায়ে 6 দিন দেবেন অ্যাসিড কার্বোলিকাম 6x পাওয়ারে 6 থেকে 7 দিন, এবং সেই 7 দিন পরে কস্টিকাম মেডিসিনটি 200 পাওয়ারে 5 দিন দেবেন, দিনে একবার করে। তাহলে দেখবেন আপনার হুপিং কফ ভালো হয়ে গেছে। কফের পরবর্তী মেডিসিন ড্রসেরা। সারাদিন কাশি থাকবে না, কিন্তু রাত হলেই কাশি বাড়বে এবং রোগী যখন বালিশে মাথা দেবে তখনই কাশি শুরু হবে। এই কাশি যেন এক হাঁফানির মতো অবস্থা তৈরি করবে। তাহলে এই রকম সিনড্রোম দেখা দিলে আপনি ড্রসেরা মেডিসিনকে 30 পাওয়ারে দিনে 3 বার ব্যবহার করবেন, 2 ফোঁটা করে। পরবর্তী মেডিসিন কুপ্রমমেট। কুপ্রমমেটের সিনড্রোম অনেকক্ষণ ধরে কাশি, যা দম বন্ধের মতো অবস্থা, মুখ নীল হয়ে যায় এবং শরীরটা যেন কাঠের মতো শক্ত হয়ে যায়, হাত পা টেনে ধরে, কখনো কখনো বমি হয়। তাহলে এই রকম অবস্থায় রোগীকে দেওয়া যেতে পারে কুপ্রম মেটালিকাম। এই ওষুধটিও আপনি 30 পাওয়ারে দিনে 3 বার দেবেন, 3 ফোঁটা করে। মেডিসিন কক্কাস। কক্কাসের সিনড্রোম সকালে ঘুম ভাঙার পরেই প্রচুর কাশি এবং সর্দি আঠার মতো, এবং এর ইউনিক সিনড্রোম হলো সেই আঠার মতো সর্দিটা মুখের দড়ির মতো লম্বা হয়ে ঝোলে। যখন এই পরিস্থিতি থাকবে কাশির, তখন আমরা দেব কক্কাস মেডিসিনটি। কক্কাস মেডিসিনটিও আমরা 30 পাওয়ারে দিনে 3 বার ব্যবহার করব। হুপিং কফের আরেকটি ভালো মেডিসিন হলো থাইমস। থাইমস ওষুধটি ব্যবহার করবেন 6C পটেন্সিতে, অর্থাৎ 6 পাওয়ারে। এর সিনড্রোম হলো ভয়ানক শুষ্ক কাশি এবং অনেকক্ষণ কাশির পর সামান্য সর্দি উঠবে, অর্থাৎ যখন আপনার প্রচুর কাশি হবে এবং প্রচুর কাশিটি অনেকক্ষণ কাশার পরে আপনার খুব হালকা মতো সর্দি উঠবে,
কিন্তু তাতে আপনি আরাম বোধ করবেন না। সেই ক্ষেত্রে আপনি দেবেন থাইমস। 6 পটেন্সিতে দিনে 3 থেকে 4 বার মোটামুটি এই ওষুধটি কমপক্ষে 20 দিন থেকে 1 মাস চালাবেন। আমরা এবার হুপিং কফের একটি গোল্ডেন কম্বিনেশনের কথা বলবো, যে গোল্ডেন কম্বিনেশনটি আপনার হুপিং কফের যে কোনো অবস্থায় ব্যবহার করতে পারেন এবং এই গোল্ডেন কম্বিনেশনের ব্যবহারের মধ্যে দিয়েই আপনার হুপিং কফকে পুরোপুরিভাবে সারিয়ে তুলতে পারবেন। এর জন্য আনবেন জাস্টিসিয়া মাদার টিনচার 10 ml, অ্যারেলিয়া মাদার টিনচার 10 ml, ড্রসেরা 6x পটেন্সিতে 5 ml এবং বেল 3x পটেন্সিতে 5 ml। এই সবকটি মেডিসিন একটি কাচের শিশিতে মিশিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পর দিনে 10 থেকে 15 ফোঁটা ব্যবহার করবেন। কম্বিনেশনটি ব্যবহারের কিছুদিন পর থেকেই আপনি সুস্থ হতে শুরু করবেন এবং মোটামুটি 1 মাস থেকে 1.5 মাস ব্যবহার করার পর আপনার হুপিং কফের যে প্রবণতা সেটা পুরোপুরিভাবেই চলে যাবে। বন্ধুরা, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি এই বিষয়ে আপনার কোনো জিজ্ঞাসা থাকে তবে অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ।